Assalamualaikum everyone, it's me Shaon from Shaon's Agro. In this video, we discuss about what is poultry farm investment. So don't forget to subscribe our channel and follow our page. অর্থাৎ আজকে আমরা আলোচনা করব পোল্ট্রি ফার্মের বিনিয়োগটা কিভাবে করবেন এবং কিভাবে সফলতা অর্জন করবেন সেই বিষয় নিয়ে। আশা করি আজকে ভিডিওটা আপনাদের সবাই ভালো লাগবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিতে কেউ ভুলবেন না। তো আজকের টপিক নিয়ে আলোচনা শুরু করছি, সবাই মনোযোগ দিয়ে শুনুন, আশা করি কিছু হলেও আপনাদের উপকার হবে। আপনারা পোল্ট্রি ফার্মে ইনভেস্টমেন্ট অর্থাৎ বিনিয়োগ কিভাবে করবেন। আপনারা প্রথমেই কখনো বেশি মুরগি চিন্তাভাবনা করবেন না, সবসময় অল্প দিয়ে শুরু করার চেষ্টা করবেন। আপনি আগে দেখবেন যে আপনি এই বিষয়ে পারেন কি না। আপনি দরকার পড়লে প্রয়োজনে 5টি মুরগি কিনেন, 5টি মুরগি কীভাবে লালন পালন করে সে বিষয় নিয়ে ভালোভাবে জ্ঞান অর্জন করেন, তারপর আপনি বড় করে ইনভেস্টমেন্ট করার চিন্তাভাবনা করবেন। অর্থাৎ আমরা আজকে 5টি মুরগি পালনের বিস্তারিত আলোচনা করব। আশা করি এটা বুঝতে পারলে আপনারা বাকি 1000-2000 মুরগি পর্যন্ত পালন করতে পারবেন, এইভাবে ব্যবসার উন্নতি হওয়ার জন্য। মনে করেন আপনি 5টি মুরগি কিনে আনলেন বাজার থেকে, বাচ্চা মুরগি আর কি। তো এগুলোকে আপনি এখন ভ্যাকসিন দিবেন, ওষুধ দেবেন। তো হঠাৎ করে একটা ওষুধের ভুল হয়ে গেল, যদি 200-300 মুরগি হয় তো ভুলের কারণে সবগুলো মুরগি মারা যাবে। আর যদি এখানে আপনি 5টি মুরগি বিনিয়োগ করেন তাহলে মনে করেন যে 5টি মুরগি মারা গেলেও মোটামুটি আপনাকে তেমন ভুল হবে না, কিন্তু পরবর্তীতে আপনি তখনই বুঝতে পারবেন যে আমি এই ভুলটা করার কারণে আমার মুরগিগুলো মারা গেছিলো, তো আমার এই ভুলটা আর করা যাবে না। তো তারপর আপনি বেশি মুরগিতে ওই ভুলটা আর করবেন না। এই দিক দিয়ে অনেক সুবিধা আছে। তো ফার্স্ট অপশনটা আপনাদের সাথে বললাম, এরপরে আরেকটি বিষয় আমি লাভজনকভাবে বলতেছি। 2, প্রথম অবস্থায় আপনি যখন নতুন তখন আপনি কিন্তু মুরগি সম্পর্কে তেমন কিছুই জানেন না। যদি আপনার 5টা মুরগি থাকে, আপনার 5টা মুরগি আপনার চোখে থাকবে, তো কোন মুরগি কোন সমস্যা হলো আপনি সহজেই ধরতে পারবেন। সেখানে যদি 200-300 মুরগি হয়, মাঝখানে 2-3টা মুরগির সমস্যা হলে আপনি কিন্তু সেই ভালোভাবে বিষয়টা বুঝতে পারবেন না। কারণ আমিও প্রথমে 10-12টা মুরগি দিয়ে শুরু করছিলাম এবং ওইখানে কী ভুল হয়েছিল তা পরবর্তীতে বড় বেশে তা করি নাই, আমি ভালো একটা ফলাফল পাইছি। তো আপনারা চেষ্টা করবেন সবসময় অল্প মুরগিতে ইনভেস্টমেন্ট করার জন্য, যাতে করে মনে করেন যে কোনো ভুল হলেও যেন বড় মুরগি পরবর্তী বড় বেশে আপনার কোনো ভুল না হয়। একবার যদি আপনারা এই মুরগি পালনটা ভালোভাবে নিজের আয়ত্তে আনতে পারেন তাহলে মনে করেন যে আপনার মতো লাকি আর কেউই নাই। তো মুরগি পালন করলে মুরগির বিষয়টা আপনার সবসময় আয়ত্তে রাখতে হবে, যাতে করে মনে করেন আপনি বেশি মুরগি পালন করলেও যাতে কোনো সমস্যা না হয়। এবং অবশ্যই একজন ভেটেরিনারিয়ান এবং কৃষি অধিদপ্তর অথবা পশু অধিদপ্তরের কোনো ভালো একজন মানুষের নাম্বার নিয়ে রাখবেন। কোনো ছোটোখাটো সমস্যা হলেই তাদের কল দেবেন। আশা করি তারা কখনো বিরক্ত হবে না, তাদের সাথে ভালো একটা সম্পর্ক রাখবেন। 4, মুরগিগুলোর ভ্যাকসিন সঠিক টাইমে দেওয়ার চেষ্টা করুন, তা না হলে সমস্যা হবে। আপনি যদি অল্প মুরগিতে সঠিক টাইমে ভ্যাকসিন দেন তাহলে আপনার একটা মোটামুটি ধারণা এসে যাবে। অর্থাৎ 7 দিনের 7 দিনে, 10 দিনটা 10 দিনে, 14 দিনটা 14 দিনে, 17 দিনটা 17 দিনে, 21 দিনেরটা 21 দিনে, 35তম দিনেরটা 35 দিনে, এরকম রেগুলার ডেটা আপনি সবসময় আয়ত্তে রাখবেন এবং সঠিক টাইমে ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে বেশি মুরগি হলেও আপনার সঠিক ধারণা চলে আসবে। 5, প্রথম অবস্থায় মুরগি খামারে সময় দেওয়া। অর্থাৎ আপনার মুরগি খামারে সবসময় সময় দেওয়ার চেষ্টা করবেন। আপনি যখন সকালে খাবার দিতে যাবেন তখন 1 ঘন্টার সাথে এদের পর্যবেক্ষণ করবেন যে কোনো বাচ্চার সমস্যা আছে কিনা। আবার দুপুরে যখন যাবেন তখন আবার 1 ঘন্টা পর্যবেক্ষণ করবেন কোনো সমস্যা হচ্ছে কিনা কোনো বাচ্চার। আবার রাতে যখন খাবার দিবেন তখন আবার দেখে আসবেন যে কোনো সমস্যা হচ্ছে কিনা খাবারে। এবং খাবার সবসময় কম দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে মুরগি খাবারের প্রতি একটা ইচ্ছা শক্তি থাকে, আপনি খাবার দেওয়ার সাথে সাথে যেন খেয়ে ফেলে, এর ফলে বাচ্চাগুলো দ্রুত বৃদ্ধি পায়। কিন্তু আপনারা যখন ব্রুডিং অবস্থায় পালন করবেন, এই যে আমি যে বাচ্চাগুলো এখন পালন করতেছি 3 দিন বয়সী, ব্রুডিং অবস্থায় এতে সবসময় খাবার দেওয়ার চেষ্টা করবেন, কারণ এরা বুঝতে পারে না তখন এদের কখন খিদা লাগে। অর্থাৎ যখন মন চায় তখন এরা খেতে পারবে এবং ভালো একটা বডি ওয়েট আসে। এই জন্য প্রথম অবস্থায় এই নিয়ম না মেনে ব্রুডিং পিরিয়ড শেষ হওয়ার পর আপনারা সঠিক টাইমে 3 বেলা খাবার দিবেন
যতটুকু খাবার খায় তার থেকে একটু কম দিবেন, যাতে করে পরবর্তী খাবারের জন্য ইচ্ছা শক্তি থাকে। এবং একবার খাবার দেওয়ার পর খাবার শেষ হওয়ার সাথে সাথে খাবার কখনো দিবেন না। 1 থেকে 1.5 ঘন্টা ওয়েট করবেন, যাতে করে হালকা খিদে লাগে, যাতে পরবর্তী খাবার যেন নষ্ট না হয় এর জন্য। আশা করি এই বিষয়টাও বুঝতে পারছেন। 6. মুরগি পর্যবেক্ষণ করার নিয়ম আর কি। তো আপনি যখন খাবার দিতে যাবেন, খাবার দেখবেন কয়েকটা বাচ্চা ঝিমুচ্ছে, তো বাচ্চাগুলোকে একটু ধরবেন। ধরার পর পেটে আলতো করে চাপ দিয়ে দেখবেন যে এদের পেটে খাবার আছে কিনা। যদি খাবার না খেয়ে থাকে তাহলে খাবার নিজে খাইয়ে দিবেন 3 বেলা ঠিক মতো এসে। পরবর্তীতে যখন নিজে আবার খাওয়া শুরু করবে তখন আর খাওয়ানোর দরকার নেই। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, ফলে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। 7. প্রতি সপ্তাহে ওজন পরীক্ষা করা। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা প্রতি সপ্তাহে বাচ্চাগুলোর ওজন গড়ে 10টি বাচ্চার ছোট থেকে বড় ওজন লিখে রাখবেন। এর কারণে মনে করেন প্রতি সপ্তাহে আপনার কেমন বৃদ্ধি পেলো, কোন সপ্তাহে কম বৃদ্ধি পেলো এবং কোন সপ্তাহে বেশি বৃদ্ধি পেলো, ওই হিসাবে খাবার দিতে পারবেন। এজন্য প্রতি সপ্তাহে 10টি বাচ্চার ওজন মেপে আপনারা রেজিস্টার খাতায় লিপিবদ্ধ করে রাখবেন এবং পরবর্তী সপ্তাহে তা মেজারমেন্ট করবেন যে কম বেশি হলো নাকি ওয়েটের। তো এই হিসাবে আপনারা ওজন মেপে রাখবেন। 8. সর্বশেষ হলো মার্কেটিং। আপনি মার্কেটিংটা সবসময় গুরুত্ব সহকারে করার চেষ্টা করবেন, কারণ মার্কেটিং ছাড়া কখনোই পোলট্রি ফার্মে উন্নতি করা সম্ভব নয়। আপনি আপনাদের এলাকায় পোলট্রি যে কোনো মুরগি পালন করেন, আপনি দেখবেন ওই মুরগির চাহিদাটা কেমন, তো ওই মুরগির ডিম বেশি চাহিদা নাকি মুরগি বেশি মাংসের জন্য বেশি চাহিদা, ওই হিসাবে মুরগি পালন করবেন। এবং আপনারা সব সময় একটু কম খরচ করার চেষ্টা করবেন। আপনারা এটা যেই জিনিসটা কম খরচে হয়ে যায় তা বেশি খরচ করার চেষ্টা করবেন না, তাহলে আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। আপনি ছোটোখাটো বিষয়ে যদি দেখেন যে 5 টাকার জিনিস আমার 60 টাকা দিয়ে নিতে হচ্ছে, আপনি 60 টাকা দিয়ে নেবেন না, আপনি 5 টাকা যেখানে পাবেন ওইখান থেকে নেবেন। আশা করি তাহলে ভালো একটা ফলাফল পাবেন। এটা ছিল সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অপশন। তো আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে আর কিছু তথ্য হলেও পাওয়ার চেষ্টা করছেন। আর আপনাদের যাদের ব্রুডিং নিয়ে সমস্যা আছে, আমরা কিন্তু ব্রুডিং পিরিয়ডের একটা প্লে লিস্ট করে দিয়েছি, যে 1 দিন থেকে 40 দিন পর্যন্ত মোটামুটি একটা ভালো ওষুধের, তারপরে কিভাবে পরীক্ষা নেবেন, ওজন মাপবেন, সবগুলোর কিন্তু পরীক্ষা দিয়ে রাখছি আমি আমাদের প্লে লিস্টটা। যে দেখবেন 1 থেকে 120 দিন পর্যন্ত ব্রুডিংয়ের একটা প্লে লিস্ট আছে, ওটা থেকে আপনারা ব্রুডিংয়ের যাবতীয় ভিডিও দেওয়া আছে, ওটা দেখে আসবেন। তো পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে দিবেন। লাইক এবং কমেন্ট দেখলে আমাদের ভিডিও করার আগ্রহ আরও বৃদ্ধি পায় এবং আমরা মোটিভেটেড হই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।